गिरा विजय सूरी निजा सूरी विजय सेना भानुचंद्र उपाध्याय भानुचंद्र उपाध्याय दीनचंद्र समस्त डाक जैन होगा जैन बुझेगा ତାପରେ ହେଲା ସେ ଡାକିଥିଲା ଯେ ଲରେଣ୍ଟ ଦସ୍ତୁର ମେରୁଛି ରାଣା ଦ ପ୍ରିନ୍ସିପାଲ ଜୋରେଷ୍ଟେ ଜିମ୍ ଜୋରେଷ୍ଟେ ଜିମ୍ ମାନେ ଡାକିଲା ସବୁ ରାଉ ଡାକିଲା ଦସ୍ତୁର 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 ମେରୁଛି ଦସ୍ତୁର ମେରୁଛି ରାଣା ଆକବର ଦେଖିଲା ଯେ ଓଲେମା ମାନେ ବହୁତ ଗୁଡ଼ାଏ ଆଡମିନିଷ୍ଟ୍ରେସନ କରୁଛନ୍ତି ବୁଝିଲେ ଆଡମିନିଷ୍ଟ୍ରେସନ କହୁଛନ୍ତି ଅର୍ଥାତ୍ ଗୋଟେ ଜିନିଷ ମନେ ରଖ ଧର୍ମ ଯଦି ରାଜନୀତିରେ ପ୍ରବେଶ କରେ ରାଜନୀତି ବହୁତ ଭୟଙ୍କର ହୋଇଯାଏ ଧର୍ମ କଣ କରିବା ଜାଣିଛ ତ ପ୍ରତ୍ୟେକ ଗୋଟେ ଗୋଟେ ଜାତିକୁ ଗ୍ରହଣ କରିଦେବ ଆଜିକାଲି ଯୋଉ ଯୁଦ୍ଧ ହଉଛି କାହା ନା ଯୁଦ୍ଧ ହଉଛି ଧର୍ମ ନା ଯୁଦ୍ଧ ନା ଏଇ ମଝିରେ ଯୋଉ ସମ୍ବଲପୁର ଦଙ୍ଗା ହେଲା ହେଲା ମଝିରେ ବି ଭଦ୍ରକରେ ଦଙ୍ଗା ହେଲା ହେଲା ନି ବାଂଲାଦେଶ ତ ଦଙ୍ଗା ହେଲା ଛାଡ଼ ବାଂଲାଦେଶରେ ସେଟା କଣ ଗୋଟେ କମ୍ୟୁନିଟି ବି ଦଙ୍ଗା ହେଲା ହିନ୍ଦୁ ମୁସଲମାନ ଦଙ୍ଗା ହେଇଛି ବାଂଲାଦେଶ ପଛରେ ହେଲା ନା ଯଦି ଆଗ ହେଲା କଣ ସେଠି କଣ କରାଗଲା ବାଂଲାଦେଶ ସିଷ୍ଟମ ନେଇ ଗଲେ ବାଂଲାଦେଶ ସିଷ୍ଟମ କଣ କରାଗଲା କହିଲା ଯୋଉମାନେ ବାଂଲାଦେଶ ଲିବରେସନ ମୁଭମେଣ୍ଟ ରେ ଯୋଉମାନେ ଯୋଗ ଦେଇଛନ୍ତି ଦେଶ ପାଇଁ ଲଢିକି ଜୀବନ ଦେଇଛନ୍ତି ତାଙ୍କ ମାନଙ୍କୁ କିଛି ସଂରକ୍ଷଣ ଦିଆଯିବ ରିଜର୍ଭେସନ ଦିଆଯିବ ସ୍ପେଶାଲ ରିଜର୍ଭେସନ ସେମାନେ କଣ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ଜବ୍ ରେ ସେଥିପାଇଁ ଯୋଉମାନେ ପାଇନାହାନ୍ତି ରିଜର୍ଭ ସେମାନେ କହିଲେ ସେମାନେ ତାହେଲେ ତାଙ୍କ ଜାତିଟା ଆଗକୁ ଯିବ ତାହେଲେ ଆମେ କଣ କରିଯିବୁ ସବୁ ଶୁଖୁଆ ବିକିବୁ ସେଥିପାଇଁ ମାନେ ସେଇଟା ସେଥିପାଇଁ କଣ କରାହେଲା ଏଇ ଯୋଉ ପ୍ରାଇମ ମିନିଷ୍ଟର ଦେଖିବାକୁ ଦେଇଥିଲା ଶେଖ ହାସିନା କିନ୍ତୁ ଏଇ କଥା ଦେଖିଲା ବେଳକୁ ଲାଗିଲେ ଲୋକମାନେ ବାଧ୍ୟ ହେଇ ବିରୋଧ କରି ଆରମ୍ଭ କଲେ ସେଇ ଜାତିଟା ଯଦି ଆଗକୁ ଯିବ ତାହେଲେ ଆମ ପିଲାମାନେ କଣ କରିବେ ଷ୍ଟୁଡେଣ୍ଟ ବି ପଳେଇଲେ ବୋଲେ ଚାଲି ଚାଲିବା କିନ୍ତୁ ଏଠି ଆମର ଯେହେତୁ ସମ୍ବଲପୁର ଟଙ୍କା ହେଲା ବୁଝୁଛ ନା ହିନ୍ଦୁ ମୁସଲମାନ ଟଙ୍କା ହେଲା ହେଲା ଭଦ୍ରକ ବି ହେଲା ଭଦ୍ରକ ମଝିରେ କଣ ହେଲା ରାମନବମୀ ସମୟରେ କଣ ହେଲା ଶୁଣିଛ ନା ମାନେ ଆକ୍ଚୁଆଲି ମୁସଲମାନ ମାନେ ଏତେ ଗୋରୁ କାଟିଲେ ଯେ ସେ ନାଳ ଦେଇ ସେ ରକ୍ତ ବା ଲାଲ ରକ୍ତ ବା ବୋହିଥାଏ ତାଙ୍କର ସେ ସମୟରେ ରାମନବମୀ ଚାଲିଥାଏ ରାମନବମୀ ପାଖାପାଖି ଥାଏ ମାନେ ସେଠୁ ପାର୍ଟି କଲେ ଯାଇ ତାଙ୍କ ପାଖାପାଖି କମ୍ୟୁନିଟି ଯେହେତୁ ଦେଖ ଏତେ ପରିମାଣ ଗୋରୁ କାଟୁଛୁ ମାନେ ବ୍ଲଡ ଗୁଡା ସେଟା କରିବା ଉଚିତ ନୁହେଁ ତାଠୁ ତାଙ୍କର ସେଠି କେହି ମୁସଲମାନ ଷ୍ଟ୍ରଙ୍ଗ ଥିଲେ ସେ ଏରିଆରେ ସେମାନେ କଣ କଲେ ପର୍ଟିକୁଲାରଲି ସୁଧାସୁଧି କଣ କଲେ କଲାଠୁ ଯାହାଫଳରେ କଣ ହେଲା ସେଟା ଧୀରେ ଧୀରେ ଦଙ୍ଗା ବୁଝିଲି ତ
তেমন এইটা এইসব বিচার কর, এটা কোন ধর্ম না হোক, ধর্ম না হলে যদি রাজনীতি হবো এটা কোন গোটে ভয়ঙ্কর পরিণাম হবে। সত্যি আকবর মঙ্গলটা আকবর বেলা না রিলিজনটা গোটে ইস্যু নুহ, রিলিজনটা মানে মূল হিসাব নয় গোটে লিবারেশন হিসাব নয়। অর্থাৎ আমি সবু ডিসকোর্স কু রেসপেক্ট দেওয়া, কোন কইবা সবু ডিসকোর্স হচ্ছে যারা সবু রিলিজন কু রেসপেক্ট দেওয়া, কেন দেওয়া লিবারাল হয়ে নাই যে আম রিলিজন আছে বড় কথা বলে আমি সেটা পট্টবাদ হয়ে যাওয়া না। আকবর সময় রিলিজন গুলা রিলিজন পট্টবাদ ছিল, সে পট্টবাদ গুলা কমে যায়, ইসলাম রাও হিন্দু রাও খ্রিস্টান রাও জরাট্রিজম রাও বলতে রাও বলা পট্টবাদ হওয়া উচিত। আমি কই আমি যদি পূজা করছি মা পূজা করছি আমি বলি দেওয়া সেটা উচিত হওয়া উচিত। আরে কোন গোটে পশুর মরিয়া পাই তো আসছে জীবন না পাই, আমি যদি গোটে জীবন ন দেবি পাই জীবন নেই যা মু যদি আকু ন জীবন দেই বেদনা মারি পারি অধিকার মারি পারি কাই মারি পারি কারণ মোর অধিকার নাই মু জীবন মোটে দেই পারি কারণ তেমনি অধিকার নাই জীবন নেওয়ার পাই কারো অধিকার নাই। তেমন পুরো সমাজের গোটে প্রাণটি হলে কোণ হলা গোটে পশুটি হলে কোণ হলা তার পুণি তার পুণি গোটে সোশ্যাল লাইফ বসিল না তখন আমি কাই মর্ডার করিবা, আমি সিনা চিকেন মটন খাই দেউছে কি আমি সিনা খাই দেউছে আমি কোন করছে প্রত্যেক দিন শহ শহ জীবন হত্যা করছে, কোন করছে প্রত্যেক দিন শহ শহ জীবন হত্যা করুন না আম খুশি পাই আমি শহ শহ কোন করছে জীবন হত্যা করছে। মু যেতবে মটন খেয়ে যায় ছেলি মরা দেখছো দেখতে পারে পড়ি আছে দেখতে পারে পছরে গেলে মৃত অবস্থা দেখলে কিছু নাই কাটিয়া অবস্থা সেটি পড়ে আছে চিৎকার আমি দেখতে পারে আমাদের ভালো লাগে সেটা পড়ে আছে ফোন করে সব তো কাম সালাম চিকেন রাড়ে বি মু সেটি ঠিয়া হয়ে পড়ে আছে পড়ে আছে মেকআপ মরিসারে কি কাম আসি দেখি আমাদের ভালো লাগে সব রিলিজন কু ডাকি সে গোটে কম করছিলাম সেথিপাই আকবর নিজে কম করছে জানছো তো খুচপা পড়লা কম পড়লা খুচপা পড়লা আকবর খুচপা পড়লা পাঁচে ফুট বসি উঠেছি দেখলা আল্লাহ আকবর কোন তাঙ্কর এবে মসজিদ ঢোকাও না আল্লাহ আকবর কেন ঢোকাও আল্লাহ আকবর আকবর ইজ গড কম গেলা আকবর ইজ গড অল দ্য হি ফেস চিফ অপারেশন অফ দ্য হোলি মাস বলে গেলে আরে আকবর কোন গড সে গেলে আকবর হি কম করছে মানুষ কম করছে দিগদর্শন দিয়েছে কম দিয়েছে এনলাইটেড করছে কম করছে এনলাইটেড করছে যা ফলে কম করছে গোটে সোসাইটিরে কম করছে গোটে লিবরাল আটিচুড ক্রিয়েট করেছে হেলা কারণ বিকজ হি স্ট্রঙ্গার অ্যান্ড ইম্পোজ হিজ ভিউ দ্য হোলি মাস ফোর্স টু গ্রান্ট হিম টাইটেল ইলে বলে আমরা তার টাইটেল নিলে কোন ইমাম আই আদেল কোন কইলে ইমাম আই আদেল ইমাম আই আদেল দে অথরাইজ আকবর টু এ ডিক্রি টু টেক আলটিমেট টু ডিক্লেয়ার আকবর ডিক্লেয়ার করলে কেন জানো সু লাইক করলো কোন কলা লেট পিস বি উইথ অল সমস্ত শান্তি সমাজ কলা সু লাইক করলো কোন কলে সু আই এটা পড়ে রে ভাই অন্য কিছু লেট পিস লেট পিস বি উইথ অল তার মিনিংটা পড়ছে তারপরে ইট ফার্দার প্রমোটেড হিম টু ফর্মুলেট দিন ইলাই কোন মানে দিন ইলাই প্রমোটেড করে কারণ দিন ইলাই মানে বুঝছ তো হেভেনলি বিলিফ কোন লেখ দিন ইলাই মানে হচ্ছে হেভেনলি একচুয়ালি বিভিন্ন একটা হচ্ছে গোটে স্বর্গীয় বিশ্বাস কোন স্বর্গীয় বিশ্বাস হ্যাঁ বুঝলো না দিন লাই কোন বুঝলো তো দিন লাইটা হচ্ছে স্বর্গীয় বিশ্বাস সেথিপাই সেটি মোরাল আর এথিক্স কথা বলছে এবং একবার ওয়ান্টেড টু ফর্মুলেট এ নিউ রিলিজন উইচ উইল বি অ্যাকসেপ্টেড বাই অল সমস্ত অ্যাকসেপ্টেড করে এবং অ্যাকসেপ্টিং প্রিন্সিপাল অফ এভরি রিলিজন ফর্মুলেট এ নিউ রিলিজন নেম দিন ইলাই যেবে আরম্ভ কলে দিন ইলাই এটা সবলে পড়েলা দিন ইলাই যেবে আরম্ভ কলে সমস্ত বয়ে আসে কোন আরম্ভ পঞ্চাশ বয়ে আসে কেবে আরম্ভ কলা ইট কন্টেন্ট সিম্পল প্রিন্সিপালস which can be easily practiced by the people hala din ilai also known as kai kai ilai kon kai ilai
टेनर्स नेक्स्ट क्लास डाउट अच्छे।